আস্তে দম ফাটা কাশি। এই দম ফাটা কাশি যখন হচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে, নাক দিয়ে জল পড়ছে, মনে হচ্ছে আপনার প্রাণটা কাশতে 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 এক্ষুনি বেরিয়ে যাবে। কি করবেন? ঘরোয়া ওষুধ আপনার ঘরেই আছে, সব আমাদের বাড়িতে থাকে, সব রান্নাঘরের ভেতরে থাকে। পানের রস করবেন। একটা পান পাতাকে ভালো করে ধুয়ে নেবেন, পান পাতাটাকে খুব ভালো করে রস করবেন। সেই পান পাতার রসের মধ্যে 1 চামচে আদার রস দেবেন। পান পাতার রস, আদার রসকে একটু ঈষৎ উষ্ণ গরম করবেন। আরে বাবা, মধু দিয়ে খান, দেখুন আপনার দম ফাটা কাশি কমে যাবে পুরো। আপনার কি তাও কমছে না কাশি? এত চিন্তা করছেন? গোলমরিচ আছে না ঘরে? কৌটো খুলুন, গোলমরিচ মুখে রাখুন, গোলমরিচকে চিবান। দেখুন চিবাতে চিবাতে আপনার যখনই মুখের মধ্যে গোলমরিচ রাখছেন, রাখার পরে যখন গোলমরিচটাকে চিবোচ্ছেন, তখন দেখবেন আস্তে আস্তে আপনার কাশি অনেক কমবে। তাহলে আদার রস নিন, আদার রস, শুধু আদার রস, সেখানটাকে একটু মধু মেশান, মধু অথবা গুড় মেশান, দিয়ে তাকে চাটুন, চেটে খান, দেখুন না কমে কিনা। দম ফাটা কাশি দূর হয়ে যাবে, সর্দি কাশি টনসিল সমস্ত রোগ ঠিক হয়ে যাবে। আপনি এখনও ভাবছেন যে আর কি কি আছে ওষুধ? এখনও অনেক ওষুধ আছে আমার থলেতে, সব কিন্তু সেই পুরনো আমলের ওষুধ, আদ্যিকালের মা ঠাকুমার ওষুধ। এখন আপনারা আনারদানা খান না বাড়িতে, যেটাকে আমরা বেদানা বলি? আরে বাবা, আনারদানা কাশির জন্য ভীষণ উপকার। কিভাবে খাবেন তো আপনি জানেন না। আপনি জানেন শুধু ছাড়িয়ে আমরা জুস করব, অথবা আমরা একটুখানি চিবিয়ে চিবিয়ে তার রস খাবো, তা না। আপনি জুসটাকে একটু গরম করে খান, আনারদানাগুলোকে একটু গরম করুন, গরম করে চিবিয়ে খান। আরে বাবা, দেখুন আপনার দম ফাটা কাশি কমে যাবে, সর্দি কমে যাবে, এতটুকুন আর সর্দি কাশি থাকবে না, নির্মূল হয়ে যাবে ভেতর থেকে। তাও কি আপনার কাশি কমছে না? এখনও আছে, আরও আছে থলেতে। এই ঝুলির মধ্যে কিন্তু আরও ঘরোয়া টোটকা ওষুধ আছে, শুনবেন এবার? এবারের ওষুধটা দারুণ ওষুধ। দারচিনি আছে না? সব তো রান্নাঘরের ভেতরে আছে, আপনাকে বাইরে বেরোতে হবে না। দারচিনিকে চিবিয়ে খান, দারচিনি চিবিয়ে খেলে কাশি ঠিক হয়ে যাবে, হুপেন কাশির মতন কাশি ঠিক হয়ে যাবে। যে কাশিতে আপনার দম ফেটে যাচ্ছে, মনে হচ্ছে আপনার এক্ষুনি নিঃশ্বাস বেরিয়ে যাবে, শ্বাসকষ্ট, দারচিনি চিবিয়ে খান, খেয়ে একটু গরম জল খান, তাও কাশি কমছে না? ভাবছেন এখনও কাশি কমলো না? আরে বাবা, বলছি বলছি, একটু দাঁড়ান, আরও আছে আমার থলিতে। দারচিনিটাকে ভালো করে গুঁড়িয়ে নেবেন, গুঁড়িয়ে নিয়ে তার মধ্যে একটুখানি গুড় অথবা মধু মেশাবেন। এই দারচিনির গুঁড়ো 50 রকমের রোগকে ঠিক করে। আপনার এই কাশি থেকে কি কি রোগ হতে পারে জানেন বন্ধুরা? আপনার চেহারা ভারী হয়ে যাবে, আপনার শরীরে কোনো এনার্জি আসবে না, আপনার সারা শরীর গা হাত পা ব্যথা বিষ। তাহলে আপনি কি করে ঠিক করবেন? ওষুধ তো আপনার ঘরে আছে, আপনাকে বাইরে বেরোতে হবে না, পয়সা খরচা করতে হবে না, কোথাও যেতে হবে না। কি মজা দেখুন! ঈশ্বর আমাদের সব কিছু আমাদের রান্নাঘরটায় দিয়ে দিয়েছে। ওই রান্নাঘরটা তো রান্নাঘর না, ওটা রন্ধনশালা না, ওটা হচ্ছে ঔষধালয়, ওটা হচ্ছে ডিসপেন্সারি। আর আপনি, আমি একজন ডাক্তার, লেডি ডাক্তার, ছোট ছোট ডাক্তার আমরা, কিন্তু যে ডাক্তারের আমাদের কোনো কিন্তু সার্টিফিকেট নেই, কিন্তু কিন্তু আমরা ডাক্তারি করছি। দারচিনির গুঁড়ো 1 চামচে, ছোট চায়ের চামচে নেবেন, সেখানে মধু মেশাবেন অথবা আখের গুড় মেশাবেন, মিশিয়ে ভালো করে একটা পেস্ট করবেন। দেখবেন একটা পেস্ট আসবে, ওই পেস্টটাকে সামান্য একটুখানি গরম করুন গ্যাসে। আরে বাবা, এখনও বুঝতে পারছেন না? চামচে করে ভালো করে তাকে ডলুন, ডলতে ডলতে একটা পেস্ট হবে। পেস্টটাকে একটু গ্যাসে গরম করুন, গরম করে সেটাকে জিভ দিয়ে চাটুন। 10 মিনিটের মধ্যে আপনার হুপেন কাশির মতন কাশি ভ্যানিশ। তাহলে বন্ধুরা, আমার এই ঝুলিতে কিন্তু আরও ওষুধ আছে। আগামী দিন কিন্তু, আগামীকাল আবার আপনাদের সাথে আমার দেখা হবে এই ঘরোয়া টোটকা ওষুধ নিয়ে। এই প্রত্যেকটি ওষুধ যে আপনাদের কাছে বললাম, সব কিন্তু ঘরে আছে, রান্নাঘরে আছে। রান্নাঘরটা আপনাদের আবারও বলে দিচ্ছি, ওটা ঔষধের জায়গা, ওটা ডিসপেন্সারি। ওই ডিসপেন্সারিতে আপনি তেজপাতা থেকে, হলুদ থেকে, লবণ থেকে সব রোগের ওষুধ।
তাহলে আজকে থেকেই শীতকাল মানেই তো সর্দি কাশি প্রত্যেকের হবে, কেউ কিন্তু এখান থেকে ছাড় পাবে না, কারোর বেশি কারোর কম। তাহলে আজকে থেকে শুরু করে দিন ঘরোয়া টোটকা ওষুধ। আপনাদের যা যা বললাম আমার ঝুলিতে আরও আছে। আগামীকাল আপনাদের সাথে আমার আবার দেখা হবে এই ঘরোয়া টোটকা ওষুধ নিয়ে। আপনি কিন্তু আজকে কিন্তু এই ওষুধগুলো আপনি ব্যবহার করবেনই করবেন, আর কালকে অতি অবশ্যই আমাকে বলবেন এবং কমেন্ট বক্সে লিখবেন, দিদি আমি ভালো হয়ে গেছি, আমার সর্দি কাশি ভ্যানিশ। নমস্কার, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যোগ সাধনা ও মুক্তি চ্যানেলটাকে খুব ভালো করে দেখুন। আরে বন্ধুরা দেখুন না, আর যদি এখনও সাবস্ক্রাইব করেননি, ভাবছেন করবেন কি করবেন না, আর একটা করেই দিন না সাবস্ক্রাইব, এই বোনটার একটু উপকার হবে। আর বেল আইকনকে প্রেস করবেন, আমার নতুন নতুন যা ভিডিও আসবে সব তো আপনার কাছে সবার আগে যাবে, আপনি নোটিফিকেশান সবার আগে পাবেন, এবং খুলে দেখবেন দিদি কি আজকে আমাদের জন্য ভিডিও করেছে কোন রোগের জন্যে। ঝুলিতে কিন্তু ভুলবেন না, আমিও ভুলিনি কিন্তু, ঝুলিতে আরও ঘরোয়া টোটকা ওষুধ আছে, কাল আপনাদের জানাবো। নমস্কার।